শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ 5 নভেম্বর। 5 নভেম্বর মানেই ইংল্যান্ডের বিভিন্ন জায়গায় রয়েছে আলোর উৎসব। চারিদিকে আলো আর আলো। ব্রিটিশদের এই উৎসবটির নাম বনফায়ার নাইট। এটি অনেক সময় তারা 4 নভেম্বর নাইটেও করেন, আবার 5 নভেম্বর নাইটেও পালন করেন। চলুন দেখি কিভাবে এরা এই উৎসবটি পালন করে। আমার বাড়ির পাশেই পার্কে এই উৎসব আজকে পালিত হবে, আর আমরা এসেছি সেখানে। ফায়ার ওয়ার্কস হবে বিকেল 5টা থেকে 7:30 অবধি হবে। এখানে ভিতরে মেলাও রয়েছে, 2 পাউন্ড করে এন্ট্রি। চলুন যাওয়া যাক। দেখুন ভেতরটায় মেলা বসেছে, কি সুন্দর। এই অনুষ্ঠানটা অনেকটা আমাদের কালী পুজোর মতো। কালী পুজোয় যেমন বাজি ফাটানো হয় ঠিক তেমনি এই অনুষ্ঠানটি আমাদের সেন্টারেও হচ্ছে। সেটা একটু দূরে, কিন্তু এটা আমার বাড়ির একদমই পাশে, মাত্র 5 মিনিট হেঁটে। তাই এই 5 মিনিট হাঁটার পথ কেউ মিস করে বলুন? তাই চলে এলাম ওদেরকে নিয়ে। আমরা ঠিক 5টায় চলে এলাম। 5টা থেকে 7:30। আমরা দেরি করিনি যাতে সব কিছু একটু দেখতে পারি। যাকে এখানটায় ওই ডাকগুলো জলের মধ্যে ভাসছে, ওগুলো যদি কেউ ধরতে পারে, সেই বড়শিতে মাছ ধরার মতো ধরলেই একটা করে খেলনা দেওয়া হবে তাকে। এদিকটাতে রয়েছে রাইডস, তবে সব ছোটদের রাইডসই দেখলাম, বড়দের রাইডস একদমই নেই। এখানে কিছু ট্র্যাডিশনাল খাবারও রয়েছে তাদের, যেগুলো তাদের আজ রাতে খেতে হয়। প্রত্যেকটা দেশেই নিজেদের একটা উৎসব থাকে যেগুলো পালন করে প্রত্যেকটা মানুষ, ঠিক তেমনি এদেরও এটা। আদ্র অনেকক্ষণ ধরে লাইন দিয়ে এই রাইডিংয়ে উঠলো। ওঠার পরে ওর মুখ দেখে মনে হচ্ছে ও খুব ভয় পেয়ে গেছে, কখন নামবে ওখান থেকে। শক্ত হয়ে বসে আছে। তারপরেও যাক, চুপচাপ আছে, চিৎকারটা করছে না। এবার তো নামতে হবে, টাইম হয়েও গেছে। কিন্তু রাইডিংটা এই ফার্স্ট উঠলো। এর আগে উঠেছে নর্মাল যে গাড়িগুলো হয় না সেগুলোতে, কিন্তু এটা এই ফার্স্ট উঠলো। জানেন, এই উৎসবটি ইংল্যান্ডের বিভিন্ন জায়গায় খুব জাঁকজমকভাবে উদযাপন করা হয়। আজ রাতে তাদের ট্র্যাডিশনাল খাবারের মধ্যে একটি উল্লেখযোগ্য হলো পটেটো গ্রিল, আর এটার সাথে তারা চিজ আর বাটার দিয়ে খান। পটেটো গ্রিলটা আজ খেতেই হবে এমনটাই বলা হয়। দেখুন এদিকটায় কি লাইন। এখানটায় রয়েছে ফ্রেশ হট ফুড। চলুন দেখা যাক। ওখানে যে মিটগুলো রয়েছে সবই হচ্ছে অন্য মিট, যেগুলো আমাদের খাওয়ার যোগ্য নয়। যাক, আমরা এলাম এখানে। এই স্টলটিতে রয়েছে হট ফ্রেশ ডোনাটস, তারপর চকলেট ক্যান্ডি আর হাওয়াই মিঠাই। জানেন, প্রথমে এই স্টলটিতে যখন এসেছিলাম তখন ব্লু কালারের হাওয়াই মিঠাই ছিল, এখন সেগুলো শেষ। আর আমার বাবা ব্লুই খুঁজছে, কিন্তু পেলাম না। যাক, চলুন দেখুন কত লোক হয়ে গেছে, প্রচুর লোক হয়ে গেছে। ঠান্ডাও কিন্তু অনেক, তার মধ্যে দেখেছেন কি ভিড়। এখানে কোনো অনুষ্ঠান হলে এত লোক হয়, আর এরা দূর দূর থেকে আসে। ভালো লাগে আসলে, এরা এনজয় করে। এদের দিনগুলোকে এরা মিস করে না একদমই। বিশেষ দিনগুলো তো এরা একদমই মিস করে না।
সেগুলো তারা নিজেরা এবং বাচ্চাদেরকেও উপভোগ করায়। এই ফেস্টিভ্যাল হলো বনফায়ার নাইট। কেন করেন ব্রিটিশরাই অনুষ্ঠান? এর পেছনেও রয়েছে হিস্ট্রি। সেটা হলো কি, ডিজোফক্স নামে ক্যাথলিকদের একটা গ্রুপ ছিল, আর সেই গ্রুপের মেম্বার ছিলেন এই ডিজোফক্স, আর তিনি স্প্যানিশদের হয়ে লড়তেন। সালটা ছিল 1605, 5 নভেম্বর। তখন ইংল্যান্ডের ক্যাথলিকদের একটা গ্রুপ লন্ডনের পার্লামেন্ট ভেঙে দেওয়ার জন্য চেষ্টা করেন, ও তার সাথে রাজা কিং জেমস ওয়ান অফ ইংল্যান্ড তাকেও মারার চেষ্টা করেন, কিন্তু ক্যাথলিক গ্রুপ মারতে ব্যর্থ হয়ে যান। তখন ডিজোফক্স ও ওই গ্রুপে সামিল হয়। এই ব্যর্থতার নাম হয় গান পাউডার প্লট। তখন থেকে ব্রিটিশরা ওই দিন উদযাপন করে ওদের ব্যর্থতা ও রাজার বেঁচে থাকার জন্য এই অনুষ্ঠান। তাকে নিয়ে মেলায় বলুন আর পার্কে বলুন, সব কিছুতে চড়লে তবে তার শান্তি। দেখুন, আমি না করেছি তা গিয়ে চুপচাপ গিয়ে উঠে বসে আছে, আবার হাসছে ওখান থেকে। আমি না করেছি তো ওখান থেকে আবার হাসছে আমার দিকে তাকিয়ে। এই অনুষ্ঠানের আগের নাম ছিল গাই ফক্স নাইট, আর সেটাই এখন বর্তমানে বলা হয় বনফায়ার নাইট। এদিকে বাবু পাইরেট শিপ থেকে নামছেন, এবারে স্বস্তি। এদিকটাতে দেখুন, ছোট ছোট বাচ্চারা কি সুন্দর তারাবাজি পোড়াচ্ছে। সেই আমরা যেমন লক্ষ্মী পুজো, কালী পুজোতে তারাবাজি এরকম পোড়াতাম। এখন সেই সময় এলো যার জন্য আমরা এতক্ষণ ধরে সবাই অপেক্ষা করেছি। মেলায় এতটা সময় ঘোরাঘুরি করে কাটিয়েছি, এবার সেই বাজি ফাটানোর পালা। সব মাঠে নেমে পড়েছে বাজি ফাটানো দেখবে বলে। জানেন, আমাদের যেমন দোল পূর্ণিমার আগের দিন বুড়ির ঘর পোড়ানো হয় না, ঠিক তেমনি করে ব্রিটিশরা তাদের গার্ডেনে কাঠ দিয়ে বুড়ির ঘর তৈরি করে। পুরনো কাপড়ের মধ্যে কিছুটা খবরের কাগজ দিয়ে দেয়, আর সেটাতে আগুন ধরিয়ে দেয়। কাঠগুলো আস্তে আস্তে জ্বলতে থাকে, আর তারা কল্পনা করেন গিডোফক্সকে তারা এভাবে শাস্তি দিচ্ছেন। এটাই তাদের কল্পনা, আর এই রাতেই তারা বনফায়ার উৎসব এভাবে পালন করেন। এমনটি বলা হয় যে তারা নাকি আগে সারা রাত জেগে থাকতেন। এখন অবশ্য সারা রাত ধরে কেউ জাগেন না, কিন্তু কাঠ নাকি কিছু কিছু জায়গায় পোড়ানো হয়। আর তাদের যে একটা পোশাক ছিল এই অনুষ্ঠানের, সেটি হলো গলায় মাফলার, মাথায় টুপি আর হাতে হাত মোজা। এই অনুষ্ঠানের এই ট্র্যাডিশনাল ড্রেসও ছিল তাদের। ড্রেস বলতে এই মোজা, টুপি, মাফলার, এটা থাকতো মাস্ট। এখন কিন্তু সেগুলো দেখা যায় না। তবে এখানে যা ঠান্ডা, মোজা, টুপি, মাফলার তো এমনিতেই পরতে হয় ঠান্ডার জন্য, তাই সেটা ট্র্যাডিশনাল হোক আর এমনি হোক, এই আর কি। যাক, বাজি দেখছেন কি পরিমাণে বাজি ফাটাচ্ছে। পুরো 20 মিনিট ধরে বাজি ফাটিয়েছে এনারা। আমরা তো বাজি দেখে অবাক, এত সুন্দর সুন্দর বাজি ফাটানো হয়েছে। খুব এনজয় করেছি আমরা। ওর বাবা আসতে পারেনি, ওর বাবা থাকলে আরও ভালো লাগতো। আমাদের কালী পুজোর আর মাত্র কটা দিন বাকি, আর এই কালী পুজোর আগে এই বাজি ফাটানো দেখে মনে হচ্ছে আমাদের কালী পুজোই হচ্ছে এখানে। এত সুন্দর লাগছে, শুধু মা কালী আর প্যান্ডেল থাকলেই হয়ে যেত, তাই না? জানেন, 1969 সাল পর্যন্ত নাকি এই অনুষ্ঠানটি বাধ্যতামূলক ছিল, মানে করতেই হবে। আর তারপর থেকে যার ভালো লাগছে করবে, না ভালো লাগলে করবে না। মানুষের ইচ্ছের উপরে, মানে বাধ্যতামূলক আর রইল না। আর জানেন, ইংল্যান্ডের একটা জায়গায় কিন্তু কখনো বনফায়ার নাইট পালন করা হয়নি, সেটা হলো সেন্ট পিটার স্কুল।
যেখানে গিরো ফক্স পড়াশুনো করতেন। ফায়ারওয়ার্ক শেষ, আমরা বেরিয়ে পড়লাম। প্রচণ্ড ঠান্ডা, ফাঁকা মাঠে এতক্ষণ দাঁড়িয়ে ভীষণ ঠান্ডা লাগছে। দেখুন এরা কিভাবে টুপি ছাড়া। আমরা বাড়ি চলে এলাম। আজ তাহলে এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগ নিয়ে। নমস্কার, গুড নাইট।